আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন স্নো পড়ছে অনেক। লাস্ট 5 ইয়ার্স আমাদের নিউ ইয়র্কে এরকম স্নো পড়ে অনেক। সো অনেক স্নো পড়ছে আমার বাসার সামনেই। তো আমি একটু জাস্ট আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। চলুন দেখা যাক। তো এই হচ্ছে আপনার দ্য হেভিয়েস্ট স্নোস্টর্ম ইন নিউ ইয়র্ক আফটার 5 years। ব্যাক ইন এ ডেজ আগে অনেক স্নো পড়তো নিউ ইয়র্কে, বাট লাস্ট কাপল অফ ইয়ার্স তেমনটা স্নো পড়েনি। বাট আফটার লং টাইম আবার অনেক স্নো পড়ছে। টু বি অনেস্ট, আমার আসলে এই নিউ ইয়র্কে এই যে উইন্টার অ্যান্ড দ্য স্নো, আসলে এইসব ওয়েদার আমার একটুও ভালো লাগে না। বাট আমার মেয়ে আরও অনেক লাইক করে, ইভেন মাই নিস আদিলা, শি লাইক ইট টু। বাচ্চারাও অনেক লাইক করে স্নো। আমার সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে একটা পার্ক, অনেক বড়। এই মাঠ ছিল এখানে, এই স্নোর কারণে মাঠটা ঢেকে গেছে। আর এই বিল্ডিংগুলো যে দেখতে পাচ্ছেন, এটা এখানকারই সব নেইবার বিকাল হলে এই পার্কে চলে আসে। আসলে মানুষজনের অনেক সমস্যা হয়ে যায় এই স্নোর কারণে, অনেক সমস্যা হয়ে যায়। আজকে সারা রাত স্নো পড়বে, ইভেন টুমরো টু ইটস গোনা বি হোল ডে। দেখা যাক কী হয়। আর তো আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি আর কিছুক্ষণ ঘুরে দেখাচ্ছি। ট্রাই করব কালকে ডে টাইম কিছু ভিডিও করার জন্য, যদি পারি। তো দেখতে থাকুন আমার ভিডিওটা।
দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখানে স্নো পড়তেছে। ও অনেক ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, এটা আমার বাসার সামনে একটা পার্ক। অবস্থা খুবই খারাপ, জানি না কাল পরশু কি হবে। সারা রাত এইভাবে স্নো পড়বে, সারা রাত, ইভেন টুমরো টু। It's gonna be whole day tomorrow. তো এই হলো আপনারা হেভি স্নো স্টর্মের ব্লগ ইন নিউ ইয়র্ক। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার ব্লগটা। ট্রাই করব দিনের বেলা কেমন দেখা যায় ইন এ ডে টাইম, আমি তাহলে ওটা নিয়ে আরেকটা ব্লগ বানাতে পারবো। আর প্লিজ মেক শিওর আমার সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা সুমন বাড়ি। থ্যাংক ইউ সো মাচ, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।